পথিক, আমি ভোরের প্রথম আলোয় বেরিয়েছি এক যাত্রায়, যে যাত্রার গন্তব্য নেই, শুধু অনুভব আছে। নাম তার ঝাড়খণ্ড। লাল মাটির দেশ, অরণ্যের দেশ, জলপ্রপাতের স্বর্গ, আদিবাসী ঢোলের সুরের দেশ। যাত্রার শুরুতেই দেখি আকাশ যেন আজ একটু বেশিই নীল। হাওয়ায় পাতার ঝরঝর শব্দ, যেন ঝাড়খণ্ড আমাকে স্বাগত জানাতে সাজিয়ে তুলেছে তার সবুজ দরজা। প্রথম পৌঁছালাম দশম ফলসের কাছে। দূর থেকেই শুনি বজ্র গর্জনের মতো শব্দ, কিন্তু তা ভয়ের নয়, এ এক মুগ্ধতার ডাক। স্বচ্ছ জলের সাদা রেশমি ধারা পাহাড় বেয়ে নেমে আসে, মেঘের মতো ফেনা তৈরি করে। সূর্য কিরণ পড়তেই জলরাশি ৭ রঙে ঝলমল করে ওঠে, যেন রংধনু নিজের পাখা মেলে ধরেছে। তারপর এলাম হুন্ড্রু জলপ্রপাত, ঝাড়খণ্ডের সবচেয়ে পুরনো গান। নদীর জল নেমে আসে ৩২০ ফুট নিচে, মাটিও কেঁপে ওঠে তার তাণ্ডবে। কিন্তু ধারে দাঁড়ালে জলকণা মুখে এসে লাগে, শীতল, শান্ত, আশীর্বাদের মতো। এ যেন প্রকৃতির দীর্ঘশ্বাস, এ জীবন তো ছুটে চলাই। যাত্রার শুরুতেই দেখি আকাশ যেন আজ একটু বেশিই নীল। হাওয়ায় পাতার ঝরঝর শব্দ, যেন ঝাড়খণ্ড আমাকে স্বাগত জানাতে সাজিয়ে তুলেছে তার সবুজ দরজা। প্রথম পৌঁছালাম দশম ফলসের কাছে। দূর থেকেই শুনি বজ্র গর্জনের মতো শব্দ, কিন্তু তা ভয়ের নয়, এ এক মুগ্ধতার ডাক। স্বচ্ছ জলের সাদা রেশমি ধারা পাহাড় বেয়ে নেমে আসে, মেঘের মতো ফেনা তৈরি করে। সূর্য কিরণ পড়তেই জলরাশি ৭ রঙে ঝলমল করে ওঠে, যেন রংধনু নিজের পাখা মেলে ধরেছে। তারপর এলাম হুন্ড্রু জলপ্রপাত, ঝাড়খণ্ডের সবচেয়ে পুরনো গান। নদীর জল নেমে আসে ৩২০ ফুট নিচে, মাটিও কেঁপে ওঠে তার তাণ্ডবে। কিন্তু ধারে দাঁড়ালে জলকণা মুখে এসে লাগে, শীতল, শান্ত, আশীর্বাদের মতো। এ যেন প্রকৃতির দীর্ঘশ্বাস, এ জীবন তো ছুটে চলাই। এবার জনোহা ফলস, যা ধর্ম, প্রকৃতি আর প্রেম তিনকেই একসাথে ধারণ করে। একে গৌতম ধারাও বলা হয়। জলের শব্দ শোনার সাথে সাথে মনে হয় যেন বুদ্ধ নিজে ধ্যানে বসে আছেন ওপরে কোথাও। শান্তি, নির্মলতা এবং ধুলোছাই মুছে দেওয়া স্নিগ্ধ বাতাস। রাস্তায় বেরোতেই সামনে পড়ল পাত্রাতু উপত্যকা, পাহাড়ে কুণ্ডলি পাকানো রাস্তা। এবার পৌঁছালাম নেতারহাট, ঝাড়খণ্ডের কুইন অফ চোটানাগপুর। ভোরের সূর্যোদয় এখানে ধীরে ধীরে লাল, কমলা, হলুদ হয়ে আকাশ ছিয়ে দেয়। মেঘগুলো যেন পাহাড়ের কোলে দুধের মতো গড়িয়ে পড়ে। রাতের আকাশ, এত নক্ষত্র আমি কোনোদিন দেখিনি। আকাশ যেন এক বিশাল রূপলি বীণার তার। বনের গভীরে লুদ্রু ফলস, ঝাড়খণ্ডের সর্বোচ্চ জলপ্রপাত। জলধারার শব্দ যেন কেউ ঢোল বাজাচ্ছে পর্বতের হৃদয়ে। কুয়াশার পরত ভেদ করে জল নিচে গড়িয়ে আসে, প্রতি ফোঁটা যেন প্রকৃতির লেখা কবিতা। জামশেদপুরের কাছে দালমা পাহাড়, যেখানে হাতিরা নির্ভীক বিচরণ করে। সবুজ পাহাড়ের স্তর যেন অদূর পর্যন্ত একটার পর একটা রঙিন কারুকাজের মতো। পাহাড়ের মাথায় দাঁড়ালে মন্দ বাতাস এসে বলে, তুমি দূরে তাকাও, তুমি আরও বিস্ময় দেখবে। দালমার পাদদেশে দিমোনা লেক, নীল জলের শান্ত আয়না। তীরের গাছগুলো নিজেদের ছবি দেখে চুপ করে থাকে। নৌকো চলে ধীরে, আর মনে হয় আমি যেন অন্য কোনো জগতে ভেসে যাচ্ছি। তারপর হাজারিবাগ, নামেই হাজার পাহাড়ের ডাক। বন্যপ্রাণীর আশ্রয়স্থল, হরিণের চঞ্চল দৌড় দৌড়, ময়ূরের নাচ, বনের পাতার গন্ধ। এ শহর পাহাড়ের ছায়ায় ধীরে ধীরে বাঁচে, যেন তার নিজের সময় আছে, নিজের ছন্দ আছে। ভয়ঙ্কর অথচ পবিত্র রাজরাপ্পা, বুড়ি গাঁড়ু ও দামোদর নদীর মিলনস্থল। এখানে নদীর স্রোত এমন তীব্র যেন দেবীর শক্তি নিজে প্রবাহিত হয়। মন্দিরের ঘণ্টাধ্বনি, নদীর রুদ্র সুর আর পাহাড়ের নীরবতা, সব মিলে এক অপার্থিব দৃশ্য।
পরের গন্তব্য বেতলা। বাঘের অঞ্চল, হরিণ, নীলগাই, মহিষের দল আর অসংখ্য পাখির সঙ্গীত। জঙ্গলের মধ্যরাতে চাঁদের আলো এসে পাতায় পাতায় সাদা রূপ ছড়ায়। এবার জনোহা ফলস, যা ধর্ম, প্রকৃতি আর প্রেম তিনকেই একসাথে ধারণ করে। একে গৌতম ধারাও বলা হয়। জলের শব্দ শোনার সাথে সাথে মনে হয় যেন বুদ্ধ নিজে ধ্যানে বসে আছেন ওপরে কোথাও। শান্তি, নির্মলতা এবং ধুলোছাই মুছে দেওয়া স্নিগ্ধ বাতাস। রাস্তায় বেরোতেই সামনে পড়ল পাত্রাতু উপত্যকা। পাহাড়ে কুণ্ডলি পাকানো রাস্তা। এবার পৌঁছালাম নেতারহাট, ঝাড়খণ্ডের কুইন অফ চোটানাগপুর। ভোরের সূর্যোদয় এখানে ধীরে ধীরে লাল, কমলা, হলুদ হয়ে আকাশ ছিয়ে দেয়। মেঘগুলো যেন পাহাড়ের কোলে দুধের মতো গড়িয়ে পড়ে। রাতের আকাশ, এত নক্ষত্র আমি কোনোদিন দেখিনি। আকাশ যেন এক বিশাল রূপলি বীণার তার। বনের গভীরে লুদ্রু ফলস, ঝাড়খণ্ডের সর্বোচ্চ জলপ্রপাত। জলধারার শব্দ যেন কেউ ঢোল বাজাচ্ছে পর্বতের হৃদয়ে। কুয়াশার পরত ভেদ করে জল নিচে গড়িয়ে আসে। প্রতি ফোঁটা যেন প্রকৃতির লেখা কবিতা। জামশেদপুরের কাছে দালমা পাহাড়, যেখানে হাতিরা নির্ভীক বিচরণ করে। সবুজ পাহাড়ের স্তর যেন অদূর পর্যন্ত একটার পর একটা রঙিন কারুকাজের মতো। পাহাড়ের মাথায় দাঁড়ালে মন্দ বাতাস এসে বলে, তুমি দূরে তাকাও, তুমি আরও বিস্ময় দেখবে। দালমার পাদদেশে দিমোনা লেক, নীল জলের শান্ত আয়না। তীরের গাছগুলো নিজেদের ছবি দেখে চুপ করে থাকে। নৌকো চলে ধীরে, আর মনে হয় আমি যেন অন্য কোনো জগতে ভেসে যাচ্ছি। তারপর হাজারিবাগ, নামেই হাজার পাহাড়ের ডাক। বন্যপ্রাণীর আশ্রয়স্থল, হরিণের চঞ্চল দৌড় দৌড়, ময়ূরের নাচ, বনের পাতার গন্ধ। এ শহর পাহাড়ের ছায়ায় ধীরে ধীরে বাঁচে, যেন তার নিজের সময় আছে, নিজের ছন্দ আছে। ভয়ঙ্কর অথচ পবিত্র রাজরাপ্পা, বুড়ি গাঁড়ু ও দামোদর নদীর মিলনস্থল। এখানে নদীর স্রোত এমন তীব্র যেন দেবীর শক্তি নিজে প্রবাহিত হয়। মন্দিরের ঘণ্টাধ্বনি, নদীর রুদ্র সুর আর পাহাড়ের নীরবতা, সব মিলে এক অপার্থিব দৃশ্য। পরের গন্তব্য বেতলা। বাঘের অঞ্চল, হরিণ, নীলগাই, মহিষের দল আর অসংখ্য পাখির সঙ্গীত। জঙ্গলের মধ্যরাতে চাঁদের আলো এসে পাতায় পাতায় সাদা রূপ ছড়ায়, যেন পরীর দেশের পথ। পাহাড়পুরের পুরনো দুর্গ, ইতিহাসের অব্যক্ত ভাষা। চূড়াগুলো ভাঙা হলেও গর্ব এখনো টিকে আছে। দুর্গের দেয়ালে সময় তার নাম লিখে গেছে। শেষে পৌঁছালাম দেওঘর, ভক্তির মাটিতে। বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের ধ্বনি এমনভাবেই ভাসে যেন শিবের তাণ্ডব আর করুণা একসাথে মিলেছে। প্রার্থনার শব্দে শহর জেগে ওঠে, আর সন্ধ্যার আলোয় মন্দির সোনালি আভা ছড়িয়ে দেয়। যাত্রার শেষে বুঝলাম, ঝাড়খণ্ড শুধু একটি রাজ্য নয়, এ যেন পৃথিবীর এক গভীর নিঃশ্বাস, এক আশ্রয়স্থল, এক কবিতা। সবুজ বন, জলপ্রপাতের সুর, সূর্যাস্তের রং আর আদিবাসী সংস্কৃতির প্রাণ, সব মিলিয়ে ঝাড়খণ্ড একটি অনন্ত সৌন্দর্যের দেশ। আমি পথিক, তবু এই ভ্রমণ আমার হৃদয়ে স্থায়ী হয়ে রইল, কারণ প্রকৃতির সৌন্দর্য কখনো শেষ হয় না। এ যাত্রা একদিন শেষ হয়, কিন্তু অনুভূতি চিরকাল বেঁচে থাকে। পাহাড়পুরের পুরনো দুর্গ, ইতিহাসের অব্যক্ত ভাষা। চূড়াগুলো ভাঙা হলেও গর্ব এখনো টিকে আছে। দুর্গের দেয়ালে সময় তার নাম লিখে গেছে। শেষে পৌঁছালাম দেওঘর, ভক্তির মাটিতে। বৈদ্যনাথ জ্যোতির্লিঙ্গের ধ্বনি এমনভাবেই ভাসে যেন শিবের তাণ্ডব আর করুণা একসাথে মিলেছে। প্রার্থনার শব্দে শহর জেগে ওঠে, আর সন্ধ্যার আলোয় মন্দির সোনালি আভা ছড়িয়ে দেয়। যাত্রার শেষে বুঝলাম, ঝাড়খণ্ড শুধু একটি রাজ্য নয়, এ যেন পৃথিবীর এক গভীর নিঃশ্বাস,
এক আশ্রয়স্থল, এক কবিতা। সবুজ বন, জলপ্রপাতের সুর, সূর্যাস্তের রং আর আদিবাসী সংস্কৃতির প্রাণ, সব মিলিয়ে ঝাড়খণ্ড একটি অনন্ত সৌন্দর্যের দেশ। আমি পথিক, তবু এই ভ্রমণ আমার হৃদয়ে স্থায়ী হয়ে রইল, কারণ প্রকৃতির সৌন্দর্য কখনো শেষ হয় না। এ যাত্রা একদিন শেষ হয়, কিন্তু অনুভূতি চিরকাল বেঁচে থাকে।